আর কিছুক্ষণের মধ্যেই পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে ধেয়ে আসছে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি। ইতিমধ্যে এমনটাই কিন্তু জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। তবে শুধুমাত্র ঝড় কিংবা বৃষ্টি নয়, বজ্রপাতও আসতে পারে এমনটা কিন্তু পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। শুধু তাই নয়, বজ্রপাতের জন্য ইতিমধ্যে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে লাল সতর্কবার্তা জারি করা হয়েছে। তো পশ্চিমবঙ্গের কোন কোন জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে, এই নিয়ে আলিপুর আবহাওয়া দফতরের তরফ থেকে কি জানানো হয়েছে, বিস্তারিত সমস্ত কিছুই আপনাদের জানাবো এই ছোট্ট ভিডিওতে। সেজন্য ভিডিওটিকে সম্পূর্ণ অবশ্যই দেখবেন। আজ বিকেল থেকেই দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, বীরভূম এবং মুর্শিদাবাদে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও বজ্রপাত সহ মাঝারি বৃষ্টিপাত হবে উত্তর 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, হাওড়া, কলকাতা, হুগলি, পুরুলিয়া, বাঁকুড়া, 2 বর্ধমান এবং নদিয়াতে। এই জেলাগুলিতে আজকের জন্য হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। পূর্বাভাস অনুযায়ী কলকাতা এবং লাগোয়া জেলাগুলিতে বৃষ্টি জারি থাকবে আগামী কয়েক ঘন্টা। হাওয়া বুলেটিন সূত্রে খবর যে কলকাতা, দমদম, সল্টলেক, বালি, হাওড়া, ডায়মন্ড হারবারের কোথাও কোথাও বেশ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী কয়েক ঘন্টা, সঙ্গে বজ্রপাতের সম্ভাবনাও রয়েছে। এই আবহে আমজনতাকে চরম দুর্যোগের মধ্যে পড়তে হতে পারে বলে জানানো হয়েছে। শান্তিনিকেতন, আসানসোল, বাঁকুড়া এবং বর্ধমানে বজ্রপাতের জন্য লাল সতর্কবার্তা জারি করা হয়েছে। হাওয়া অফিস জানাচ্ছে যে আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে 2 24 পরগনা, 2 মেদিনীপুর, ঝাড়গ্রাম, হাওড়া, কলকাতা, হুগলি, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলাতে। এই সবকটি জেলাতেই বজ্রপাতের জন্য জারি থাকবে হলুদ সতর্কবার্তা। অন্যদিকে শুধুমাত্র দক্ষিণবঙ্গ নয়, উত্তরবঙ্গের 5 জেলাতে যথাক্রমে দার্জিলিং, কালিম্পং, মালদহ, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই 5টি জেলাতে জারি করা হয়েছে হলুদ সতর্কবার্তা। জানা গেছে যে অতি ভারী বৃষ্টিতে ভাসতে পারে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং কোচবিহার। এই 3 জেলাতে জারি থাকবে কমলা সতর্কবার্তা। আগামীকালও দার্জিলিং, কালিম্পং, মালদহ, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টিপাত হতে পারে। এই 5টি জেলাতে জারি করা হয়েছে হলুদ সতর্কবার্তা। পাশাপাশি অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আলিপুরদুয়ারে, কোচবিহার এবং জলপাইগুড়িতে। আর 1 জুলাই থেকে বজ্রপাত সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে 2 পরগনা, 2 মেদিনীপুর, ঝাড়গ্রাম, হাওড়া, কলকাতা, হুগলি, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলাতে। সেই সঙ্গে বৃষ্টি জারি থাকতে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতেও। বৃষ্টি হবে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, মালদহ, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরে। এর মধ্যে আলিপুরদুয়ার, কোচবিহারে জারি থাকবে ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা। জানা গেছে যে জুলাইয়ের শুরুতে উত্তরের পাশাপাশি দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে।